আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টাঙ্গাইলের পক্ষ থেকে শুভেচ্ছা। আধুনিক কৃষি টাঙ্গাইলের একমাত্র উদ্দেশ্য কৃষকের জীবন বৈচিত্র্য আপনাদের মাঝে তুলে ধরা। একজন কৃষক কত পরিশ্রম করে ফসল ফলায় আমাদের জন্য। এখন আপনারা দেখতেছেন দূরে সাদা বক, এই মেশিনে ইরি ধানের জন্য সেচ দেওয়া হচ্ছে। তারপরে ধান লাগানো হবে। তো অনেক বক এখানে আসছে তাদের খাবারের ইয়ে। তো প্রকৃতির এক নির্মম চক্র, মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা যে একজন আরেকজনের উপর নির্ভরশীল চক্রাকার হারে আমাদের জীবনচক্র, প্রাণী জীবনচক্র চলছে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।